হ্যালো বন্ধুরা, টুম্পা কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। আজকে নিয়ে এসেছি পুরো একটা নিরামিষ রেসিপি। রেসিপিটা হলো পটল পোস্ত। চলো বন্ধুরা, তাহলে দেখে নিই পটল পোস্ত বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। এখানে আমি পটল ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি, আর পটলগুলো এইভাবে চিড়ে দিয়েছি। দুই সাইড এইভাবে চিড়ে নিতে হবে ভালো করে। এখানে নিয়ে নিয়েছি পোস্ত বাটা, এখানে তেল, এখানে চিনি, 4টে কাঁচা লঙ্কা চেরা, লবণ, হলুদ। পটলে লবণ মাখিয়ে নেব। এভাবে ভালো করে লবণ মাখিয়ে নিতে হবে। পটলে হলুদ দেব না, কারণ পটলে হলুদ দিলে ভাজার সময় পটলগুলো কালো হয়ে যাবে, আর পটল ভাজার তেলটাও কালো হয়ে যাবে। তাই শুধু লবণ দিয়েই পটলগুলো ভেজে নেব। ভালো করে লবণ মাখিয়ে নিয়েছি। তোমাদের সাথে কথা বলতে বলতে গ্যাস অন করে রেখেছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে তেল দিয়ে দেব। পটলগুলো ভেজে নেব। লবণ মাখানো পটলগুলো দিয়ে দেব। পটলগুলো সব ভেজে নেব। হালকা হিটে পটলগুলো ভেজে নিতে হবে, তাহলে পটলগুলো বেশি কালো হবে না। আমি রেসিপিটা সাদা তেল দিয়ে বানাচ্ছি, তোমরা সর্ষের তেল দিয়েও বানাতে পারো। এক সাইড হয়ে গেছে, আর এক সাইড পটলগুলো সব উল্টে দেবো। এই সাইডগুলো ভালো করে ভেজে নেব। পটলগুলো আমি ভেজে নিয়েছি এইভাবে। পটলগুলো ভাজা হয়ে গেছে, তোমরাও এইভাবে পটলগুলো ভেজে নেবে। এখন আমি তুলে নেব। সব পটলগুলো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পটল ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পোস্ত বাটা। হালকা করে একটু বাটিটা দিয়ে জল দিয়ে দেবো। দেব পরিমাণ মতো লবণ, অল্প পরিমাণ মতো হলুদ দেব, কারণ পোস্ততে হলুদ মানায় না। নেড়ে দেব। দেব 4টে কাঁচা লঙ্কা চেরা। ভালো করে পোস্তটা কষিয়ে নেব। পোস্তটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল। গ্রেভিটা ফুটে গেলে পটলগুলো দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এখন আমি পটলগুলো সব দিয়ে দেবো। সব পটলগুলো এভাবে দিয়ে দেবো। নেড়ে দেব। 3 মিনিট মতো ঢাকা দিয়ে দেব। 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন আমি খুলে দেব। নেড়ে দেব। দেব
স্বাদ মতো চিনি। পটল পোস্ত রেডি। এখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, পটল পোস্ত নামিয়ে নিয়েছি। যে কোনো নিরামিষ দিনে তোমরা এভাবে বানাবে, খুব ভালো লাগবে। যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।